Hey, Chelo! Chelo, make video, come. Make video. Chelo, আমরা চাইলেই তো হবে না। উপরওয়ালার মর্জি হয়েছে, এখন ঝমঝমে বৃষ্টি পড়ছে, অদ্ভুত এরকম বৃষ্টি হয়তো 2 সপ্তাহ হয়তো আমাদের দরকার ছিল, কিন্তু আসলে কখন কোনটা দরকার সেই ভালো জানে, সেই প্ল্যানার। যে জীবনে কখন আপনার বৃষ্টি লাগবে, কখন আগুন লাগবে, কখন শীত লাগবে, সেটা উপরওয়ালার মর্জিতেই হবে। তাই আজকের এই বৃষ্টিতে আপনাদেরকে অনেক শুভেচ্ছা। খাজা মোটর এখন আজকের দিনে বৃষ্টিতে ভরে গেছে পুরা ক্যালিফোর্নিয়া। বৃষ্টির কিছু দৃশ্য দেখুন। ছোটবেলা থেকে বৃষ্টি খুব ভালো লাগতো, এখন এই বয়সে একটুতে ঠান্ডা লেগে যায়, তাই বোধহয় বৃষ্টি অত ভালো লাগে না। আর ওই খিচুড়ি খাওয়া বা কি জানি আরও মুড়ি খাওয়া বা বাসায় বৃষ্টিতে ভেজা, এগুলোর দিন হয়তো শেষ হয়ে গেছে। যাদের আছে তাদের আছে। বৃষ্টির পরে আবার সুন্দর দিন সামনে থাকবে।